চলছে অভিদার বসি বাঁধা। মাধবদা তো কি মাধবদা নড় কেন? আরে বাহ, ট্যাংরা মাছ উঠে গেছে। চলছে ধরা, চলছে বসি বাঁধা। আজকে চলছে ভালোই, আজকেও লোক সংখ্যা কিন্তু কম না। আরে মাধবদা তো বলতে বলতে যখনই ক্যামেরা ধরে তখনই মাধবদা একটা করে মাছ ওঠে। পুরো সেজে গুজে চলে এসছে, দেখো কত ভালো লাগছে দেখতে। আর এই দাদা দায়িত্ব নিয়ে নিছে আমাদের মাছগুলো ঢোকায় দেওয়ার জন্য। ধরতে ধরতে সবাই দেখি আমারটা কি হয়। পানা ভেসে যাচ্ছে, আমার টোপো তো খুলে আসে দেখি। ও ডুবে নিচ্ছে। ওরে বাবা, এই আর একটা ট্যাংরা দেখতে পাচ্ছ, আরেকটা ট্যাংরা উঠে গেল। সেই সাইজ, সেই সাইজ, সেই সাইজ। আর একটা বিগ সাইজ, সেই বড় সাইজ, দারুণ বিরাট বিরাট ট্যাংরা। সবাই দেখতে পাচ্ছ, বিশাল সাইজ। ওই যে অর্ণবরা দূরে বসে আছে, আমি এক সাইডে চলে এসেছি। বিশাল ট্যাংরা, বিশাল। আরো ধরি, তোমরা দেখতে থাকো। আরে অর্ণব তো এসেই ফেলে দিল, এসেই তুলে দিল। আরে ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, সেই বড় বড় ট্যাংরা। ভালো, অর্ণব বাড়িতে আজকে ঝোল খাবে ট্যাংরার, দেখেছো? এই দেখো সবাই ট্যাংরা, একদম সেই সেই সেই। এই যে আর একজন ট্যাংরা খুঁজছে নিচে গিয়ে, দেখা যাক ট্যাংরা পায় কিনা, ভালো করে দেখে নাও। ট্যাংরাটা ট্যাংরা খুঁজতে গেছে, এই দেখো, এই দেখো খুঁজছে কিভাবে, দেখো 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 দেখো, সবাই দেখো। ওই যে অভিষেক, আমারটা খুঁজে গেছে। ওই যে একটা ধরেছে, দেখো জঙ্গলের মাঝখানে দেখা যাচ্ছে। আমার কি অবস্থা দেখি, ওরে বাবা, আমারটা তো খেয়েই বসেছিল দেখি। আরে সেই সেই সেই, আবার ঝুলছে দেখো, সেই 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 সেই। এই যে দুই পাগল ঘুরে বেড়াচ্ছে জঙ্গলের মাঝখান দিয়ে, দেখো তোমরা। আর এই যে আমার ট্যাংরা মাছ দোল খাচ্ছে, প্রচুর লোক মাছ ধরছে এখানে, সবাই দেখো। চলছে ধরা, প্রচুর মাছ লাফাচ্ছে। ঢুকাচ্ছে ঢুকাচ্ছে, বাহ, দেখাও দেখাও, বেশ। চলে এসেছি ওদের পাশে আমি, বিগ বিগ সাইজ ট্যাংরা ধরার জন্য। ওরা ধরতে পারছে না, আমি এসে আবার ধরে দিলাম। দেখো ওরা এখানে চুপচাপ বসে আছে, ধরতেই পারে না এরা। ওদেরকে কি ট্রেনিং দিব আমি আর। ভেক্সি ভেক্সি, একদম ভেক্সি। ওরা ও ভেক্সি দা। অবিদা অবিদা, কি রে? আবার আবার এই নে অভি, খেল এটা দিয়ে, খেল খেল। একবার তুলে ফেললো। গুতুম, এটাকে বলে গুতুম মাছ, আমাদের এই দুগলা নদীর স্পেশাল মাছ, এটাকে বলে গুতুম। ধরো গুতুম মাছ। ধরো, কিন্তু অন্য কে কইলো, দেখা মাছটা দেখা, হচ্ছে গুতুম মাছ। দাঁড়া দাঁড়া, এত কাছে আছে না, মাছটা দেখাতে পারবো না তো। দাঁড়াও, জুম আউট হয়ে যায়। হ্যাঁ হচ্ছে, দেখতেছ না, আমার মনে হয় এখানটা মাছগুলো ডাকছে। এই দিস ইজ কল্ড ট্যাংরো, দিস ইজ কল্ড ট্যাংরো। নাও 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 নাও, অভিষেক অভিষেক, ডাব্বায় ঢুকিয়ে ফেলো, না হয় কিন্তু মুখে দিয়ে দেবো একবারে। মুখ থাকতে হাত কেন, হাত মুখ থাকতে হাত কেন মানে?
আজকে প্রচুর মাছ ধরা হলো, টানে টানে ট্যাংরা মাছ উঠেছে আজকে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আজকে অল্প সময়ের মধ্যে ভালোই মাছ ধরে ফেলেছি, যে কারণে আর বেশিক্ষণ বসবো না। খুব একটা সন্ধ্যা হয়নি আজকে, তবুও আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। তো আজকের মতন টাটা। সবাই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমাদের ভিডিও কেমন লাগে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, সকলের সাথে শেয়ার করো। আজকের মতন টাটা।